নমস্কার বন্ধুরা, এনডিএফ গোট ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকদের সুস্বাস্থ্য কামনা করে শুরু করতে চলেছি আজকের এই ভিডিও। তো আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ছাগলকে শীতের দিনে সর্দির হাত থেকে বাঁচাতে হলে কী ধরনের খাবার ছাগলকে খাওয়াতে হবে, কীভাবে তৈরি করবেন এই খাবার, কী কী র মেটেরিয়াল মিক্স করে এই খাবার তৈরি করবেন। তো এই খাবার তৈরি করতে হলে আপনাদেরকে গুড় নিতে হবে 500 গ্রাম, আজওয়াইন নিতে হবে 200 গ্রাম, মেথি 200 গ্রাম এবং কালো জিরে 50 গ্রাম। তো এই কয়েকটি র মেটেরিয়ালকে একসঙ্গে পাউডারে পরিণত করতে হবে এবং পাউডারে পরিণত করার পর গুড়ের সঙ্গে মিক্স করতে হবে। এবং মনে রাখবেন, আমরা যে গুড় খাই দানা গুড়, সেই গুড় নিতে হবে। যদি ছাগল খাবারের সঙ্গে মিক্স করে দিলে খায় তাহলে খাবারের সঙ্গে মিক্স করে দেবেন, আর যদি খাবারের সঙ্গে মিক্স করে দিলে খাবে না তাহলে লাড্ডু তৈরি করতে হবে এবং লাড্ডু বানিয়ে ছাগলকে খাওয়াতে পারবেন। লাড্ডুর পরিমাণ যেন 50 গ্রাম হয়, 50 গ্রামের থেকে যেন বেশি না হয়, সেই হিসাব করে লাড্ডু তৈরি করবেন। সকালে একটা লাড্ডু খাওয়াতে পারবেন এবং সন্ধ্যার সময় আর একটা লাড্ডু খাওয়াতে পারবেন। তো শীতের দিনে ছাগলকে ঠান্ডার হাত থেকে বাঁচাতে হলে ছাগলের শরীরের ভেতর আগে গরম করতে হবে। বাইরে থেকে আমরা যত ঠান্ডা না লাগার ব্যবস্থা করি না কেন, ছাগলের শরীরের ভেতর যদি গরম না হয় তাহলে ছাগলকে ঠান্ডার হাত থেকে কোনোভাবেই বাঁচানো যাবে না। এই জন্য আমাদেরকে জানতে হবে ছাগলের শরীরের ভেতর কিভাবে গরম করা যায়। শরীরের ভেতর সবসময় গরম রাখার জন্য কী ধরনের খাবার ছাগলকে দিতে হবে, এই বিষয়ে আপনাদেরকে জানতে হবে এবং খাবারগুলোকে তৈরি করতে হবে। আর মনে রাখবেন, এই খাবারটা প্রেগনেন্ট ছাগলকে দেওয়া যাবে না, কারণ হচ্ছে এই খাবারে মেথি দেওয়া আছে এবং কখনো প্রেগনেন্ট ছাগলকে মেথি খাওয়ানো যাবে না। মেথি যদি প্রেগনেন্ট ছাগলকে দেওয়া হয় তাহলে সেই ছাগলটার অ্যাবর্শন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য এই খাবার প্রেগনেন্ট ছাগলকে দেওয়া যাবে না। প্রেগনেন্ট ছাগল ছাড়া সব ধরনের ছাগলকে এই খাবার খাওয়া যাবে, ছোট বড় মাঝারি সব ধরনের ছাগলকে দেওয়া যাবে, শুধু প্রেগনেন্ট ছাগলকে দেওয়া যাবে না। আপনারা যদি এই খাবার প্রেগনেন্ট ছাগলকে খাওয়াতে চান তাহলে মেথি বাদ দিয়ে আপনাদেরকে খাবার তৈরি করতে হবে। গুড়, আজওয়াইন, কালো জিরে এই কয়েকটা ম্যাটেরিয়াল মিক্স করে আপনাদেরকে খাবারটা তৈরি করতে হবে এবং মেথির পরিবর্তে আপনারা গোলমরিচ ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা এখনও জানেন না যে ছাগলকে ঠান্ডার হাত থেকে বাঁচাতে হলে কী ধরনের খাবার তৈরি করতে হবে, তো আপনারা এই ভিডিও দেখে আপনারা খাবার তৈরি করতে পারেন এবং ছাগলকে খাওয়াতে পারেন। শীতের দিনে ছাগলকে ঠান্ডার হাত থেকে যেভাবেই হোক বাঁচাতে হবে। যদি ঠান্ডার হাত থেকে বাঁচানো না যায় তাহলে ছাগলের বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। সেই ধরনের রোগগুলো যেন ফার্মে না আসে সেই দিকে লক্ষ্য রাখতে হবে এবং সেই হিসেব করে আপনাদেরকে ছাগলকে খাওয়াতে হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এনডিএফ গোট ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।